আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, অ্যাসিস্ট্যান্ট টিচার এএস ফিউচার ব্রিলিয়ান্ট স্কুল। সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ইংলিশ ফর টুডে ক্লাস 8 এর ইউনিট 9 এর লেসন 5 এর পার্ট 2। তোমাদের ইংরেজি টেক্সট বুকের ইউনিট 9 এর লেসন 5 এর টেক্সটের ঠিক পরেই তোমরা দেখতে পাবে যে এখানে 5টি কোয়েশ্চন দেওয়া আছে। অর্থাৎ আমি টেক্সটটি বাংলা অনুবাদ সহ এর আগের পর্বে আমি আলোচনা করেছি, তোমরা চাইলে ওই লেকচারটি আবার দেখে নিতে পারো। তাহলে এই কোয়েশ্চনগুলো আনসার দিতে তোমাদের ইজি হবে। তারপরে এখানে আমি কিন্তু তোমাদের আনসারগুলো বলে দিব, তোমরা চাইলে মনোযোগ দিয়ে শুনে খাতায় লিখে নিতে পারো। যে তাহলে দেখো নাম্বার 1 এ কি বলছে, হোয়াট ইজ HTB2, অর্থাৎ HTB2 কি। তাহলে এটার আনসার আমরা এভাবে লিখবো যে HTB2 ইজ দ্য ফাস্টেস্ট প্লেন এভার বিল্ট বাই হিউম্যান বিং। অর্থাৎ HTB2 হচ্ছে কি এ পর্যন্ত মানব সৃষ্ট বা তৈরিকৃত সবচেয়ে দ্রুতগামী বিমান। তারপর দেখো নাম্বার 2 তে কি বলছে যে হোয়াট ইজ দ্য স্পিড অফ HTB2, অর্থাৎ HTB2 এর গতিবেগ কত। তাহলে এটার আনসার আমরা এভাবে লিখবো, দ্য স্পিড অফ HTB2 ইজ 13,000 মাইল পার আওয়ার। অর্থাৎ HTB2 এর গতিবেগ হচ্ছে কি 13,000 মাইল পার ঘন্টা। তারপর দেখো নাম্বার 3 তে কি বলছে যে ডেসক্রাইব দ্য স্টেপস অফ HTB2 টেস্ট ফ্লাইট, অর্থাৎ HTB2 এর পরীক্ষামূলক উড্ডয়নের পদক্ষেপের বর্ণনা দাও। তাহলে এটার আনসার আমরা এভাবে লিখবো যে ইঞ্জিনিয়ার্স উইল লঞ্চ দ্য ফালকন HTB2 into the space, setting it on the back of a rocket. Then they will detach the plane from the rocket. The plane Falcon will fly towards the earth. Engineers will guide and monitor it in its flight. অর্থাৎ প্রকৌশলীগণ রকেটের পেছনে সংযুক্ত করে ফ্যালকন HTB2 মহাশূন্যে উৎক্ষেপণ করবেন। তারপর তারা বিমানটি রকেট থেকে আলাদা করবেন। ফ্যালকন বিমানটি পৃথিবীর দিকে উড়ে আসতে থাকবে। তারপর হচ্ছে কি যে প্রকৌশলীগণ এটি উড্ডয়নের যথাযথ নির্দেশনা ও তত্ত্বাবধান করবেন। তাহলে এটা কিন্তু আমরা তোমাদের টেক্সটে কি তোমরা এই আনসারটা দিতে পারো। এটা কিন্তু হুবহু আমরা টেক্সটে কি আনসারটা লিখেছি বা আমি বলেছি তোমাদের। তারপর দেখো কি বলছে নাম্বার 4 এ, হোয়াই ওয়াজ দ্য HTB2 ডেভেলপড, অর্থাৎ কেন HTB2 উন্নয়ন করা হয়েছিল। তাহলে এটার আনসার আমরা এভাবে লিখবো যে দ্য HTB2 ওয়াজ ডেভেলপড অ্যাজ এ পার্ট অফ মিলিটারি অ্যাক্টিভিটি, অর্থাৎ HTB2 মিলিটারি কার্যক্রমের অংশ হিসেবে তৈরি করা হয়েছিল। The researchers targeted to reach any part of the world by means of HTB2 with 1 hour, অর্থাৎ গবেষকরা HTB2 এর সাহায্যে পৃথিবীর যে কোনো প্রান্তে 1 ঘন্টার মধ্যে পৌঁছাতে চেয়েছেন। Now it has plans to be used both for military and civil purposes, অর্থাৎ এটি এখন মিলিটারি এবং বেসরকারি উভয়ভাবে ব্যবহারের পরিকল্পনা রয়েছে। তারপর দেখো নাম্বার 5 এ কি বলছে, ডু ইউ থিঙ্ক দ্যাট HTB2 উইল বি ম্যানকাইন্ডস ড্রিম এয়ারক্রাফট, অর্থাৎ তুমি কি মনে করো HTB2 মানব জাতির স্বপ্নের বিমান হবে। হোয়াই ডু ইউ থিঙ্ক সো, তুমি তা মনে করো। তাহলে এটার আনসার আমরা এভাবে লিখবো, ইয়েস আই থিঙ্ক HTB2 উইল বি ম্যানকাইন্ডস ড্রিম এয়ারক্রাফট, অর্থাৎ আমি মনে করি কি HTB2 হচ্ছে কি মানুষের স্বপ্নের বিমান হবে। আই থিঙ্ক ইট ফর ইটস ট্রিমেন্ডাস স্পিড, অর্থাৎ এর দুর্দান্ত গতির জন্য আমি এটা কি করি মনে করি। তাহলে আমরা এখানে প্রশ্নগুলোর আনসার তোমাদের বলে দিলাম। তারপরে এখন আমরা সিতে চলে আসি। সিতে দেখো কি বলছে যে ইমাজিন, মনে করো ইউ আর এ টিভি রিপোর্টার, অর্থাৎ তুমি একজন টিভির প্রতিবেদক। ইউ হ্যাভ কাম টু ইন্টারভিউ দ্য চিফ ইঞ্জিনিয়ার অফ দ্য HTB2 লঞ্চ প্রজেক্ট, অর্থাৎ তুমি HTB2 যাত্রা প্রকল্পে প্রতিষ্ঠান প্রকৌশলীর সাক্ষাৎকার নিতে এসেছো। হোয়াট কোয়েশ্চনস উইল ইউ আস্ক হিম অর হার, অর্থাৎ তুমি তাকে কোন প্রশ্নগুলো জিজ্ঞাসা করবে। Design a short dialogue between yourself and the engineer and write it, অর্থাৎ তোমার নিজের এবং সেই প্রকৌশলীর মধ্যে সংক্ষিপ্ত কথোপকথন পরিকল্পনা করো। Finally, act it out in pairs with proper sounds, stress and intonation, এবং কি তারপর বলছে চূড়ান্ত ভাবে যথাযথ ধ্বনি, শ্বাসাঘাত এবং স্বরভঙ্গি প্রয়োগ করে জোড়ায় জোড়ায় অভিনয় করো।
তাহলে এই কাজটি তোমরা নিজেরা করবে, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক হিসেবে থাকলো। অর্থাৎ এখানে কি হবে, তুমি এবং ইঞ্জিনিয়ারের মধ্যে কথোপকথন হবে। অর্থাৎ আমি একটু বলে দিচ্ছি তোমাদের, যে টাইপটা বলে দিচ্ছি, মানে কিভাবে করবে। যে লিখবে প্রথমে মাইসেলফ, অর্থাৎ তুমি নিজে। এক্সকিউজ মি, হোয়াট ইজ এইচ2বি2, অর্থাৎ মাফ করবেন এইচ2বি2 কি। তাহলে ইঞ্জিনিয়ার বলবে এইচ2বি2 ইজ দ্য ফাস্টেস্ট প্লেন, অর্থাৎ এইচ2বি2 হচ্ছে কি দ্রুতগামী বিমান। তারপর তুমি আবার বলবে, অর্থাৎ মাইসেলফ লিখবে হু উইল লঞ্চ ইট, অর্থাৎ কে এটি শুরু করবে। তাহলে ইঞ্জিনিয়ার বলবে দ্য ইউএস ডিফেন্স এজেন্সি উইল লঞ্চ ইট, অর্থাৎ আমেরিকার সামরিক সংস্থা এটি শুরু করবে। এভাবে কন্টিনিউয়াসলি চলতে থাকবে। আশা করি তাহলে তোমরা বুঝতে পেরেছো কিভাবে ডায়লগটি কমপ্লিট করতে হবে। তারপর দেখো এখন আমরা ডি তে চলে আসি। ডি তে কি বলছে দেখো, যে লিসেন টু দ্য টিচার অর সিডি কেয়ারফুলি, অর্থাৎ মনোযোগ দিয়ে শিক্ষকের কথা বা সিডি শুনো, এন্ড কমপ্লিট দ্য ফলোইং সেন্টেন্সেস উইথ অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডস, এবং উপযুক্ত শব্দ দিয়ে নিচের বাক্যগুলো পূরণ করো। তাহলে দেখো এখানে আমরা অনেকগুলো শূন্যস্থান দেখতে পাচ্ছি, শূন্যস্থানগুলো আমরা ফিল আপ করবো। তাহলে দেখো নাম্বার 1 এ কি বলছে, Thursday's flight will test another dash of the aircraft, অর্থাৎ কি এখানে খালি করে হবে হচ্ছে কি ফিচার, অর্থাৎ Thursday's flight will teach another feature of the aircraft, অর্থাৎ বৃহস্পতিবারের ফ্লাইটটি বিমানের অন্য একটি বৈশিষ্ট্য পরীক্ষা করবে। তারপর নাম্বার 2 তে কি বলছে দেখো, the plane is made of dash composite materials, তাহলে এখানে খালি করে হবে হচ্ছে কি কার্বন, অর্থাৎ the plane is made of carbon composite material, অর্থাৎ বিমানটি কার্বন মিশ্রিত উপাদান দিয়ে তৈরি। তারপর দেখো নাম্বার 3 তে কি বলছে, যে দ্য প্লেন উইল ফ্লাই এট, এখানে খালি করে হচ্ছে কি হাইপারসোনিক স্পিড, অর্থাৎ বিমানটি হাইপারসোনিক গতিতে উড়বে। তারপর দেখো নাম্বার 4 এ কি বলছে, ইন দ্য ফ্লাইট দ্য বডি, তারপর খালি করে হচ্ছে টেম্পারেচার অফ দ্য প্লেন কুড রিচ 2000 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ ফ্লাইটে বিমানের কাঠামোর তাপমাত্রা 2000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে। তারপর দেখো নাম্বার 5 এ কি বলছে, ড্যাশ উইল মেল্ট এট 2000 ডিগ্রি সেলসিয়াস, এখানে খালি করে হবে হচ্ছে স্টিল, অর্থাৎ ইস্পাত কি 2000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গলে যায়। তাহলে আমরা এখানে শূন্যস্থানগুলো ফিল আপ করে ফেললাম। তারপর দেখো এখানে ইতে কি বলছে, দ্য ফলোইং প্যাসেজ ইজ বেসড অন দ্য ফলোইং ইন সেকশন বি, অর্থাৎ নিচের রচনাটি কি সেকশন বি এর ভিত্তিতে রয়েছে। তারপর কি বলছে, রিড দ্য টেক্সট ইন বি এগেইন, অর্থাৎ বি এর পাঠটি আবার পড়ো। তারপর দেখো কি বলছে, যে ডিসকাস ইন পেয়ার, অর্থাৎ জোড়ায় জোড়ায় আলোচনা করো, এন্ড কমপ্লিট দ্য ফলোইং সেন্টেন্সেস উইথ উইল অর উড, ক্যান অর কুড নট, অর্থাৎ কি বলছে জোড়ায় জোড়ায় আলোচনা করো এবং উইল উড বা ক্যান কুড কুড নট দ্বারা নিম্নলিখিত বাক্যগুলো পূরণ করো। অর্থাৎ এখানে আমরা কি করব, এখানে খালি ঘরগুলো আমরা উইল উড ক্যান কুড কুড নট এগুলো দ্বারা আমরা করব, ফিল আপ করবো। তাহলে প্রথমে কি বলছে দেখো, ইভেন কনকর্ড, এখানে খালি করে হচ্ছে কি কুড নট ফ্লাই এজ ফাস্ট এজ ফালকন এইচটিবি2, অর্থাৎ এমনকি কনকর্ড ও ফালকন এইচটিবি2 এর মতো এত দ্রুত উঠতে পারে না, অর্থাৎ এখানে খালি করে কি হবে কুড নট। তারপরে কি লিখছে দেখো, দ্য নিউজ রিপোর্ট সেজ দ্য ইউএস ডিফেন্স এজেন্সি উইল, অর্থাৎ এখানে খালি করে হবে হচ্ছে কি উইল লঞ্চ দ্য Falcon hypersonic technology vehicle to into space, অর্থাৎ কি বলছে যে খবরের প্রতিবেদন অনুযায়ী আমেরিকার সামরিক সংস্থা হাইপারসোনিক টেকনোলজি ভেহিকল টু মহাশূন্য উৎক্ষেপণ করবে। তারপর দেখো কি বলছে, সায়েন্টিস্ট এক্সপেক্ট দ্যাট দ্য ফালকন এইচটিবি2, এখানে খালি করে হচ্ছে কি ক্যান fly at the 13,000 miles per hour, অর্থাৎ বিজ্ঞানীরা প্রত্যাশা করেন যে কি ফালকন এইচটিবি2 ঘন্টায় 13,000 মাইল বেগে উঠতে পারবে। দ্য ইউএস মিলিটারি উইশেস দ্যাট দ্য ফালকন, এখানে খালি করে হচ্ছে কি ক্যান রিচ এনি পার্ট অফ দ্য ওয়ার্ল্ড ইন লেস দেন অ্যান আওয়ার ইন দ্য ফিউচার, অর্থাৎ যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী প্রত্যাশা করেন যে কি ফ্যালকন ভবিষ্যতে 1 ঘন্টার মধ্যে পৃথিবীর যে কোনো প্রান্তে যেতে পারবে। ইঞ্জিনিয়ার্স প্ল্যান দ্যাট দে ক্যান, এখানে খালি করে হচ্ছে কি ক্যান সেট দ্য ফালকন অন দ্য ব্যাক অফ এ রকেট টু লঞ্চ ইট ইনটু দ্য ডিস্টেন্স স্পেস,
অর্থাৎ প্রকৌশলীরা কি পরিকল্পনা করেন যে তারা কে ফ্যালকনকে রকেটের পেছনে লাগিয়ে দূরবর্তী মহাশূন্যে উৎক্ষেপণ করতে পারবে। তাহলে এখানে আমরা কি করলাম, শূন্যস্থানটা ফিল আপ করে ফেললাম। তারপর দেখো কি বলছে, এফ এ বলছে হ্যাভ ইউ এভার ড্রিমড অফ ফ্লাইং টু এ সিটি অর কান্ট্রি অফ ইউর চয়েস, অর্থাৎ তুমি কি কখনো তোমার পছন্দের শহরে বা দেশে উড়ে যাওয়ার স্বপ্ন দেখেছো? ইফ ইয়েস, যদি তোমার উত্তর হ্যাঁ হয়, রাইট অ্যাবাউট ইউর ড্রিম, তাহলে তোমার স্বপ্ন সম্পর্কে লেখো। ইফ নট, যদি না হয়, ট্রাই টু ইমাজিন ইউ আর ফ্লাইং টু দ্যাট প্লেস ইন এ প্লেন, অর্থাৎ যদি না হয় তবে কি কল্পনা করো যে তুমি ওই স্থানে একটি বিমানে চড়ে যাচ্ছ। রাইট অ্যাবাউট ইউর এক্সপিরিয়েন্স এন্ড কি এক্সপেকটেশন, অর্থাৎ তোমার অভিজ্ঞতা এবং প্রত্যাশা সম্পর্কে লেখো। এক্সপিরিয়েন্স মানে হচ্ছে কি অভিজ্ঞতা, এক্সপেকটেশন মানে হচ্ছে প্রত্যাশা। তাহলে এই কাজটি তোমাদের জন্য হোমওয়ার্ক হিসেবে থাকলো, তোমরা এটা করে নেবে। তাহলে আশা করি তোমরা আমার লেকচারটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আজ তাহলে এ পর্যন্ত বন্ধুরা, নেক্সট ভিডিও দেখার ইনভিটেশন জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। থ্যাঙ্কস টু অল অফ ইউ।